সামনেই শীত, আর শীতে কিন্তু বাচ্চারা একটু ঠান্ডায় ভুগবে, সেটা মায়েদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। ঠান্ডা লাগলে বাচ্চাদেরকে খাওয়ানো তো খুবই ঝক্কির কাজ। একে তো ঘ্যান ঘ্যান করে, নাক বন্ধ থাকে, যার জন্য খেতে তার খুব অসুবিধা হয়, খেতে গেলে প্রায় বমি করে দেয়। তাহলে এই সময় কি খাওয়াবো আর কী বা খাওয়াবো না। প্রথমে বলি, ঠান্ডা লাগলে কি হয়, মিষ্টি মিষ্টি যে জাতীয় খাবারগুলো সেগুলো বাচ্চাদের খেতে কিন্তু মোটেও ভালো লাগে না। এবং ডাক্তারবাবুরাও বলেন যে এই সময় জ্বর বা ঠান্ডা লাগলে মিষ্টি জাতীয় খাবারগুলো তাকে না দেওয়াই ভালো। মিষ্টি ছাড়া যে নর্মাল খাবারগুলো সেগুলো খেলে তার মুখে একটু রুচি আসে এবং সে কিন্তু খেতে চায়। তাই প্রথমে কি করব, যে মিষ্টি জাতীয় খাবার তাকে আমি দেব না। তার সাথে সাথে বলি যে তাল মিষ্টি খাওয়ানো অবশ্যই ভালো, ঠান্ডাতে আপনি তাল মিষ্টি খাওয়াতে পারেন, কিন্তু যখন সর্দি লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে, সেই সময় তাল মিষ্টিটা এড়িয়ে চলে ভালো। আপনি সারা বছরে যে বাচ্চাকে ড্রাই ফ্রুটস খাওয়ান, খুবই ভালো অভ্যাস, কিন্তু সর্দি লেগে গেলে ড্রাই ফ্রুটসটা দেবো না। যদি পাউডার আকারেও হয় তাও কিন্তু দেবেন না, কারণ এটা হাই প্রোটিন খাবার, একটু হজম হতে সময় লাগে, এবং এই সময় যদি পটি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু সর্দিটা নামবে না। তাই এড়িয়ে চলবো ড্রাই ফ্রুটস এবং ড্রাই ফ্রুটস পাউডার। কি হয়, অনেক বাবুদের গমের তৈরি খাবারে অ্যালার্জি থাকে, তাহলে এই ঠান্ডা লাগলে গমের তৈরি খাবারটা তার ক্ষেত্রে আমি এড়িয়ে চলবো। তার সাথে ইলিশ এবং চিংড়ি এগুলোও দেবো না, এগুলোতে তো অ্যালার্জি হতেই পারে, এবং ঠান্ডাতে এই ইলিশ আর চিংড়ি খেলে তার একটু সমস্যা হতে পারে। আর কি দেবো না, টক দই। দুপুরবেলায় আপনি এতদিন বাচ্চাকে দুপুরে একটু টক দই দিয়েছেন ভাতের সাথে, কিন্তু এই সময় আর টক দইটা দেবেন না, টক দইটা কিন্তু ঠান্ডা জমিয়ে দেয়। চেষ্টা করব ফ্রিজে রাখা কোনো খাবারই বাবুকে সারা বছর না দেওয়া। ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে তারপর গরম করে দেওয়া যায় যে খাবারগুলো, সেগুলো দিতে পারি, কিন্তু এই সময় ফ্রিজ থেকে বের করে দেবো না। বিশেষ করে আমরা মায়েরা একটা চট করে ভুল করি, ফ্রিজ থেকে কোনো ফল বের করে কিন্তু আমরা বাচ্চাকে দিয়ে দিই। এটা কিন্তু একদম ঠান্ডা লাগার প্রধান কারণ। তো চট করেই ফ্রিজ থেকে বের করে কোনো ফল আমি সর্দি লাগলে বাবুকে দেবো না। কি করব, ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ বাইরে রাখবো, বেশ খানিকক্ষণ, তারপর দেব। ফলের মধ্যে ঠান্ডা লেগে গেলে কলা দেব না, ডাবের জল তো একদমই দেব না, আখের রসেও কিন্তু ঠান্ডা লাগে, আখের রসটাও আমি এই সময় এড়িয়ে চলবো। এবার বলি যে কি খাবার দেব। মাথায় রাখবেন, এই সময় কুইকলি খাওয়া যায়, খুব সহজেই খাওয়া যায় সেই খাবারগুলো তাকে দেব, যেন খুব তাড়াতাড়ি তার খাবারটা হয়ে যায়। খেতে খেতে হয়তো কাশি হলো, তখন কিন্তু খাবারটা সে তুলে দিতে পারে। নাক যেহেতু বন্ধ থাকে, সহজে খেতে পারে না চিবিয়ে, অনেকক্ষণ খাবার মুখে নিয়ে বসে থাকবে, সেই কারণে নাক দিয়ে যখন টানতে যাবে তখন সর্দিটা মুখে চলে এলে কিন্তু বমি হয়ে যেতে পারে। তাই চেষ্টা করব কুইকলি যে খাবারগুলো খাওয়া যায় সেই খাবার দেব, অর্থাৎ একটু পাতলা পাতলা খাবার তাকে আমি দেবো, তরল জাতীয় খাবার, যাতে তার পটিটাও নর্মাল হয় এবং মলের সাথে সর্দি সহজেই নেমে যায়। অবশ্যই এই সময় গরম গরম খাবার দেব, যে খাবারটাই দেবো সেই খাবারটা একটু গরম করে দেব। চেষ্টা করব যতবার বাবু এই ঠান্ডার কদিন জল খাবে ততবার অবশ্যই তাকে হালকা কুসুম গরম জল দেব। কুসুম গরম জলের অনেক উপকার রয়েছে, তার মধ্যে একটা উপকার হলো যে আপনার বাবুকে সর্দির হাত থেকে রক্ষা করবে এই কুসুম গরম জল। এই খাবারগুলোর সাথে আমাকে মাথায় রাখতে হবে একটা জিনিস, যে সহজ পাচ্য হবে এবং তাতে কিন্তু পুষ্টিগুণ যেন ভরপুর থাকে, এরকম খাবার দেব। অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বুস্ট করবে, তার সঙ্গে খাবারটা একটু হেলদি হবে, সেরকম কোনো খাবার দেবো। তাহলে কি দেব, গরম গরম ভাত, তার সাথে একটু গরম পাতলা ডালের জলটা দিলাম, চটকে ভালো করে সহজে খাইয়ে দিলাম। এই সময় বাবুর মুখে রুচি আনতে ওটস, ডালিয়া, এদের খিচুড়ি বা এমনি নর্মাল চালের যে খিচুড়ি সেগুলো দিতে পারেন। আমার বাবুরা কি করে, ভাত খেতে চায় না, ভাতের বিকল্প হিসাবে আপনি একটি আলু সেদ্ধ করে তাকে দিয়ে দিতে পারেন। এই সময় মিষ্টি আলু বাজারে পাওয়া যায়, খুবই উপকারী এবং পুষ্টিগুণে ভরপুর মিষ্টি আলু। সামান্য গোলমরিচ গুঁড়ো যদি আপনার বাচ্চা খেতে পারে মিশিয়ে তাকে দিতে পারেন, তার মুখে রুচি আসবে এবং সে কিন্তু পুষ্টিটাও পাবে। এই সময় আরও একটি উপাদেয় খাবার, সেটা হলো গাজর সেদ্ধ। একটু আলু, একটু গাজর যদি সেদ্ধ করে চটকে তাকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু তার এখানেও কিন্তু সামান্য লবণ, একটু সামান্য গোলমরিচ দিলে তার মুখের রুচির সাথে সাথে পেটটাও ভর্তি হবে, সে খেতে চাইবে। যখন ঠান্ডা লেগে থাকবে তখন অবশ্যই কিন্তু বিভিন্ন রকমের ডাল দেব, ছোলার ডাল, মুসুর ডাল, মুগ ডাল, পাতলা পাতলা করে তার উপরে জলটা যদি সে পারে কাপে করে একটু চুমুক দিয়ে বা আপনি চামচ দিয়ে খাইয়ে দিলেন বা ভাতের সঙ্গে দিলেন। এই সময় চেষ্টা করুন বিভিন্ন রকম ডাল দেওয়া। আরেকটি উপাদেয় খাবার হচ্ছে স্যুপ, বিভিন্ন রকমের স্যুপ, চিকেন স্যুপ দিতে পারেন, ভেজিটেবল স্যুপ দিতে পারেন, ফিশ স্যুপ দিতে পারেন। অনেক বাচ্চারা আছে যারা চিকেন খেতে চায় না, তাদেরকে আপনি মাছ দিয়েও কিন্তু স্যুপ বানিয়ে দিতে পারেন। মিষ্টি খাবার একবারেও বাদ দিলেও কিন্তু দুধ জাতীয় খাবারগুলো যদি আপনার সন্তান পছন্দ করে এই সময় দেবেন। একটু গরম গরম দুধ, তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে, এটি কিন্তু খুব হেলদি একটি খাবার। আপনার বাচ্চাকে সন্ধ্যার দিকে বা একদম ঘুম থেকে সকালে যখন উঠছে তখন এক গ্লাস দিয়ে দিতে পারেন। আর কি করবেন,
ড্রাই ফ্রুটস বাদ দিচ্ছেন, কিন্তু খেজুর দুধের মধ্যে দিয়ে সেটাকে সেদ্ধ করে খেজুরকে তুলে নিয়ে সেই দুধটা আপনার বাচ্চাকে দিতে পারেন। একটু গাজর দুধ দিয়ে সেদ্ধ করে সেটা একটু হালুয়ার মতো করে সেটা দিতে পারেন। এই সময় বললাম কলা খাওয়াচ্ছি না, বিভিন্ন ফলেই ঠান্ডা থাকে, সেই ফলগুলোর খাওয়াচ্ছেন না ঠিকই, একটু আপেল দিতে পারেন। একটু কাঁচা আপেল যদি সে চিবিয়ে খায়, তার সেই রসটাতে ভালো লাগলে সে খাবে, আর না হলে সেই আপেলটা একটু দুধ দিয়ে সেদ্ধ করে পিউরি করে এই সময় একটু তাকে দিতে পারেন। ঠান্ডা লাগলে বাচ্চার মুখে রুচি আনতে আপনি বিভিন্ন রকম মশলা এই সময় তার খাবারে অ্যাড করতে পারেন। কী মশলা বাচ্চাকে খাওয়ানো যাবে, কোন কোন বয়স থেকে খাওয়ানো যাবে, কিভাবে খাওয়ানো যাবে, সেটা নিয়েও আমার একটি ভিডিও অলরেডি আপলোড করা আছে, একবার দেখে নেবেন। তাও একবার বলে দিচ্ছি, এই সময় আদাটা খুবই গলা পরিষ্কার করতে সাহায্য করে, তাই আদার ঝাঁঝের কোনো খাবার দেবেন। হলুদ অবশ্যই রাখবেন, গোলমরিচ এবং রসুন এবং পেঁয়াজ যদি বাচ্চার খাদ্যে রাখেন, ঠান্ডার দিনে তার শরীরের টেম্পারেচার কিন্তু একদম ঠিকঠাক ধরে রাখবে। তাই এই সময় এই মশলাগুলো অবশ্যই আপনার বাচ্চার খাদ্য তালিকায় রাখবেন। তাহলে এটাই ছিল আমার আজকের ভিডিও, যে ঠান্ডা লাগলে বাচ্চাকে কী খাওয়াবেন আর কী খাওয়াবেন না। যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করবেন। আজ আসি, আবারও দেখা হবে। ধন্যবাদ।